Hello guys, you are watching Traveling with Shubon. Welcome to my channel. চলে আসলাম আবারও নতুন ব্লগ নিয়ে। সৌন্দর্যে ঘেরা মেরিন রোড নামে পরিচিত ইটনা-মিঠামইন হাওর। সৌন্দর্য উপভোগ করতে পুরো ভিডিওর সাথেই থাকুন। শুরু করা যাক। চার বন্ধু ছবি নিয়ে যাত্রা শুরু করি পাটুলিয়া থেকে, কিন্তু যাত্রাটা শুরু হয় আরো আগে থেকে। ঢাকা থেকে রাজীব আর আরিফ চলে আসে কুলিয়ারচর থেকে। আমি আর আলাদিন জয়েন করি। আমি গ্রামে থাকায় ওরা বাইকে করে জার্নি করতে করতে চলে আসে কুলিয়ারচর থেকে আমরা পাটুলি আসি। পাটুলি থেকে আমরা নৌকায় এবং ছোট হাওরগুলোর সৌন্দর্য উপভোগ করতে করতে বাইকে চলতে থাকি। একটা সময় আরেকটা ঘাটে চলে আসি। ওই ঘাট থেকে আবার অন্য আরেকটি ঘাটে যেতে হবে। রাজীব আর আলাদিন বাইকগুলো আবার নৌকায় উঠাচ্ছে এবং সঠিকভাবে গুছিয়ে রাখছে। বাকিরাও তাদের বাইকগুলো গুছিয়ে রাখছে যাতে অন্যরাও সুন্দরভাবে যাতায়াত করতে পারে। মামাও সবাইকে খেয়াল করে ইঞ্জিন চালু করে। আমরাও এই ঘাটকে বিদায় জানাই। আশেপাশে কোথায় পানি আর পানি। আরেকটি ঘাটে চলে আসলাম। রাজীব আর আলাদিন আবারও বাইক টান দিল। হে রাজীব, কি অবস্থা? হাই। আবারও আমাদের বাইক চালানো শুরু করে দেই সৌন্দর্য উপভোগ করতে। আরিফ, কেমন ফিল করছো? আঙ্গুল তুলে তারাও বুঝিয়ে দেয় তারা কেমন ফিল করে। হঠাৎ করে একটা গাছ আমাদের চোখে পড়লো। পুরো এই ছোট হাওরগুলোর মধ্যে তেমন কোনো গাছ পাইনি। এই গাছটাকে পুরাই শখ, তো সেই কারণে আমরা আবার এখানে থেমে গেলাম। এই ছোট হাওরের অসাধারণ গাছটির সাথে আমাদের কিছু ক্যাপচার নিয়ে নিলাম। অবশেষে ইটনা-মিঠামইন অষ্টগ্রাম সড়ক আমাদের স্বাগতম জানালো। মেমোরির জন্য আমরা কিছু মুহূর্তের স্মৃতি নিয়ে নিলাম আমাদের। চলে আসলাম সেই আমাদের প্রিয় মেরিন রোডে, যার সৌন্দর্য উপভোগ করতে আমাদের এত জার্নি। অসাধারণ ওয়েদার ছিল, অসাধারণ পরিবেশ, মেরিন রোডের সৌন্দর্য ভরপুর। চলুন উপভোগ করি। আশেপাশে পর্যটক দেখা যাচ্ছে, তারা সৌন্দর্য উপভোগ করছে এবং তাদের স্মৃতিগুলো ক্যাপচার করে নিচ্ছে। আহ, কি অসাধারণ মুহূর্ত! আশেপাশে নৌকাগুলো দিয়ে পর্যটকগুলো মেরিন রোড উপভোগ করছে।
চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। এখনই পেজটাকে ফলো করে দেন। একটা সময় 47 কিলোমিটারের হাওরের সৌন্দর্য উপভোগ করতে করতে মেরিন রোডের সৌন্দর্য উপভোগ করা শেষ করি। তারপর রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি চলে আসি এবং দিনটা ছিল শুক্রবার, তাই জুম্মা ওইখানেই পড়ি। তারপর ওইখান থেকে বের হয়ে আমরা হাওরের সুস্বাদু খাবারগুলো খাই। সুস্বাদু সেই মাছগুলো দিয়ে খাবার খেয়ে আমরা আবার ব্যাক করি। সৌন্দর্য উপভোগ করতে করতে রওনা করি। তো পুরো জার্নি আপনারা কেমন উপভোগ করলেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে শীঘ্রই। আপাতত টাটা। পুরো ভিডিও দেখার জন্য আর অবশ্যই